হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আবারও কুকিং চ্যালেঞ্জ করব, মানে ঢেকুর তোলার ভিডিও। তো আজকে আবারও রাতে ডিনারটা নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করার জন্য। তো তোমরা অনেক অনেক অনেককেই রিকোয়েস্ট করেছো এই ভিডিওটা করার জন্য। তো আমি আগেও তো করেছি কভার, তো তোমরা অনেকে আবারও কমেন্ট করেছো এই ভিডিও করার জন্য। তো সেই জন্যই ভিডিওটা করছি আজকে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো, দেখি কেমন কি ঢেকুর করতে পারি আমি। তো তোমরা দেখো, পুরো ভিডিওটা কিন্তু দেখবে সবাই, তারপর কিন্তু কমেন্ট করবে কেমন লাগলো, ঠিক আছে? তো আগে দেখিয়ে দিই তোমাদেরকে যে কি নিয়েছি আজকে রাতের ডিনারের সাথে আমি ডিনারে। তো চলো আগে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে একবার দেখিয়ে নিই, তারপর আমি শুরু করবো ভিডিওটা। তো এই দেখো, আজকে ডিনারে আছে বিরিয়ানি। তবে বিরিয়ানিটা কিন্তু আমি বাড়িতে বানাইনি, এটা দোকানের কেনা বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানি, চিকেন। আর এখানে আমি বানিয়েছি এটা আলুর দম, কষা কষা করে আলুর দম বানিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এটা আছে পেঁয়াজ, আর এখানে শসা আছে। তো বিরিয়ানি, আর এখানে দেখো আছে 1 গ্লাস কোল্ড ড্রিঙ্কস, আর পাশে ঠান্ডা জল। তাও দুটো লঙ্কা নিয়েছি আমি, লঙ্কাগুলো কিন্তু ভীষণই ঝাল, তো তাও চেষ্টা করবো তো খাওয়ার। তো চলো শুরু করি এখন ভিডিওটা। তো চলো শুরু করছি। পাশের বাইরের ওই কুকুরের আওয়াজগুলো জাস্ট ইগনোর করো। তোমরা আগেও নিশ্চয়ই আমার ভিডিওতে এগুলো খেয়াল করেছো, যখনই আমি ভিডিও করতে আসি তো রাস্তায় এরা এমনি করতে শুরু করে। তো যাই হোক, কিছু করার নেই। তো চলো শুরু করছি, দেখতে থাকো। লঙ্কাগুলো মারাত্মক ঝাল। লঙ্কাটা প্রচণ্ড ঝাল। তো বিরিয়ানির সঙ্গে আমার কাঁচা লঙ্কার ঝাল না খেলে ঠিক ভালো লাগে না।
এবার একটু জল খেতে হবে, কোল্ড ড্রিঙ্কস থেকে ঝালটা যাচ্ছে না, লঙ্কাটা ভীষণ ঝাল।
একটা লঙ্কা খেতে পারছি না, প্রচুর ঝাল। একটা খেয়ে নিয়েছি। তো খাওয়া তো ফিনিশ, খেয়ে নিয়েছি। তো চলো হাতটা আগে ধুয়ে থালটা রেখে আসি, এসে এই কোল্ড ড্রিঙ্কসটা খাবো। তো হাতটা ধুয়ে চলে এলাম। কোল্ড ড্রিঙ্কসটা এতটা ছিল, আবার একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। আর একটু জল খেয়ে নিই, তারপর কোল্ড ড্রিঙ্কসটা খাবো। তো আজকে কিন্তু অনেকগুলোই ঢেকুর হয়েছে। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কিন্তু দেখবে, আবারও বলছি। আর যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। এতটা কোল্ড ড্রিঙ্কস খাওয়া মোটেই উচিত নয়। মানে আমি এক গ্লাস খেলাম, তার হাফ এতটা মতো ছিল, আবার আমি একটা মতো নিয়েছি। তো এতটা কোল্ড ড্রিঙ্কস খাওয়া সত্যিই মোটেই উচিত নয়, আর বিরিয়ানিটা খাওয়াও মোটেই উচিত নয়। কিন্তু তাও মাঝে মধ্যে ইচ্ছে করে, তাই। তো অনেক ঢেকুর হলো আজকে খেতে খেতে। তো অনেকই ঢেকুর করলাম আজকে, মানে হলো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না। তোমরা কিন্তু সবাই প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর তারপর কমেন্ট করে বলো কেমন লাগলো। তো তোমরা যদি এইভাবে পাশে থাকো, তো তোমরা রিকোয়েস্ট করেছো, করলাম, তো আবারও পরে এরকম রিকোয়েস্ট আমি রাখার চেষ্টা করব, অবশ্যই যেটা আমি পারবো। তোমরা অনেকেই অনেক রকম রিকোয়েস্ট করেছো, তো আমি সবার সব রিকোয়েস্ট ভিডিও করতে পারি না। তো যেটা আমি মানে করতে পারবো তো সেটা অবশ্যই করবো। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো। তো তবে তোমার ছোটোখাটো রিকোয়েস্টগুলো আমি রাখার চেষ্টা করব। তো তাহলে আজকে আর বেশি বকবক করছি না। তোমরা সবাই খুব ভালো থেকো আর অনেক হ্যাপি থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা, বাই আর গুড নাইট। সবাই অনেক হ্যাপি থেকো।